যে সামনের লোকটা আসতে যাইতেছে, এই জন্য আমি তারে পাশ কাটাইয়া জোরে যাইতে গেছি। যখন তোরা ফেরি দিয়ে যাস 5-6 ঘন্টায়, তখন তো তোকে তোরা থাকে না, তখন তো ঠিকই সেই ফেরিতে ডেকর ডেকর করে যাস। আয় সেলফি তোলার অন্য কোনো জায়গা নাই? হ্যাঁ, সেলফি তোলার অন্য কোনো জায়গা নাই? এখন ভোর বাজে হলো 5:16। তো আমরা রওনা করছি সেই ঢাকার উদ্দেশ্যে। আজকে হলো 24শে এপ্রিল। তো ঠান্ডা, বাবারে বাবা, অস্থির ঠান্ডা। এই জন্যই আসলে গ্রাম ভালো লাগে। গ্রামের টানে এই জন্যই বারবার আসলে সেই ঢাকা থেকে চলে আসেন। যতই কষ্ট হোক না কেন, সেই ঢাকা সবকিছু আসলে ভালো লাগে না, কিন্তু গ্রামটা অন্যরকম একটা বিষয়। ঠান্ডা, মাওয়া আর মনে হয় 12 কিলোমিটার দূর আছে। এর আগের বার যখন আসছিলাম ফরিদপুর, তারপর আরিচাবাই, আসলে অনেক সময় লাগে এবং 5 থেকে 6 ঘন্টা লাগে সেই ঢাকা থেকে আসতে। তো এখন জানি না আজকে কত সময় লাগে। তো আপনারা সাথেই থাকুন। আজকে ইচ্ছা আছে যে এখান থেকে গিয়ে তারপর অফিসটা ধরার। আশা করি তো পারবো, এখনো জানি না কি হয়। এখন বর্তমানে তো আবার ঢাকা ফাঁকা, কারণ ঈদের জন্য সবাই আসলে গ্রামে গেছে। এই জন্য এখন বর্তমানে ঢাকা রাস্তাটা ফাঁকা। আশা করি ফাঁকাই পাবো, কারণ পরে যাচ্ছি তো। লোক ভাঙ্গা পাড়া গায়া, গত একটা ভিডিওতে বলছিলাম 10 তারিখ যখন এখান থেকে যাই, তখন সরকারের বলছিলাম যে ন্যূনতম স্পিড দিয়া যেন সরকার সেই পদ্মা সেতু খুলে দেয়। সরকারকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। অনেকটা সুব্যবস্থা করে দিয়েছেন, অনেক বলতে অনেক, বাইকারদের জন্য অনেক সুব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। এখন সময় বাজে 5:46। আমরা খুব তাড়াতাড়ি ঢাকা পৌঁছে যাব। 10 তারিখে গেছে ওইটা দিয়া, আর আজকে যাচ্ছে এটা দিয়া। আমাদের সে প্রথম ঢাকা যাওয়ার সেই এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করছি, এবং তাদের বললাম যে সে 8টার ভিতরে পৌঁছাইতে পারে কিনা আমার 8:30 অফিস। দেখি কি হয়, জানি না এখনো কত কি করতে পারি, যাইতে পারবো কি পারবো না, খুবই টেনশনে আছি। আজকে কোনো হাট টাট নাই। কেমন লেন বানাইতেছে। দাও টাকা দাও। করছো? লেনটা এখন কি এই পাশেরটা কেমন করে দিছে লেন ভাই? ওই পাশের লেনটা ভালো ছিল। কিছু বলার জন্য আসলে সেই ক্যামেরাটা অন করছি। বিষয়টা হলো, ভাই তোরা যারা এই পদ্মা সেতু ওইটা সেলফি তোলস, তবু কি কুত্তায় কাওয়াই সেরে ভাই? এত তোরা কিসের ভাই? তবে এত তোরা কিসের ক? একটা ইন্টারভিউতে দেখতেছিলাম, একটা ছেলে বলতেছে যে সামনের লোকটা আসতে যাইতেছে, এই জন্য আমি তারে পাশ কাটাইয়া জোরে যাইতে গেছি। এত তোরা কিসের রে ভাই? এত তোরা কিসের তোর ভাই? যখন তোরা ফেরি দিয়ে যাস 5-6 ঘন্টায়, তখন তো তোকে তোরা থাকে না, তখন তো ঠিকই সেই ফেরিতে ডেকর ডেকর করে যাস। আর উইটটা তোকে সেলফি তুলতে কইছে কেটা ভাই? উইটটা তোকে সেলফি তুলতে কইছে কেটা? সেলফি তোলার অন্য কোনো জায়গা নাই? হ্যাঁ, সেলফি তোলার অন্য কোনো জায়গা নাই? আর উইটটাই তোকে এই জায়গায় সেলফি তুলতে হইবে। তোকে সেলফি তোলার কোনো জায়গা নাই? সেলফি তোলা ড্যামনারা বাইরে ভাই, এগো কি যে কমো ভাই। 2-1জনের লাগে আবার এই বন্ধ করে থাকবে না, তখন বসবে না, মজা করে তাই। এই 2-1জনের লাগে আবার কথাটা যদি বন্ধ করে থাকে, তখন বসবে না, আবার মজা করে। এরপর একটা আকাম হয়ে যাবে না ভাই। তোকে হাতেও ধরি, তোকে পায়েও ধরি, আর সেলফি তুলিস না, আর ওভারটেকিং করিস না। রিল্যাক্সে যা ভাই, রিল্যাক্সে যা। দেখ ভাই, যারা আমরা এই জায়গা থেকে যাই অফিস করে, যে সকালে বাইরেছি, যাইয়া অফিসটা ধরতে হবে ভাই আমার। এটা যদি ফেরিঘাট থাকতো, তাহলে আমি কি জীবনে এই রিস্ক নিতে যাইতাম বা এইভাবে যাইতে পারতাম বল? আরো একদিন আমার কম সময় লাগে, আমার যাইতে হইতো আগের দিন যাইতে হইতো। এখন পদ্মা সেতু খোলার কারণে আমি ভোরে রওনা দিছি, যাইয়া অফিসটা ধরতে পারবো। আর যদি আমার পাটুরি হইয়া যাইতে হইতো, তাহলে আমার সে আগের দিন সেই যাইয়া তারপরে একদিন রেস্ট নিয়ে তারপরে যাইতে হইতো অফিসে। পরিবারের সময় দিতে পারতাম না। দেখ, একটা রাত বেশি সময় তাদের পরিবারকে দিছি। হ্যাঁ, এখন যাই ডাইরেক্ট অফিস করবো। যে ভাই রে ভাই, তোরা কি বুঝবি ভাই?
8:45 हम लोग बारी आ गया। অফিস কয়টা বাজে? 8:13 বাজে গেছে। 8:13, 8:13, 8:30 অফিস। আর 15 মিনিট আছে, মোটামুটি চলে যাইতে পারবো, সমস্যা নাই। 8:24 আপনার দেখতে পাইতেছেন কিনা জানি না। আমি এখন অফিসে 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 সাবধানে। বাজে কয়টা দেখে 46।